এটা রক্ত এই রক্ত অপেক্ষা তো ইজ্জতর মূল্য বহুত বেশি ভৌণী ইজ্জত কটা বেশি আর পুণে ইজ্জত কোন কইল বেশিয়া তোম নিজ মুহরে তুমি নিজে কৌছ বেশিয়া হে ঈশ্বর কাহিঁকি এ দেশটাকে দিনকু দিন তুমি রসাতলকু নেই যাও প্রভু যৌ দেশর নারী মান পাদধূলি মথার মারিলে মানুষ পাপমুক্ত হয়ে যায় যৌ দেশর নারী নিজক সীতা সাবিত্রী অনুসয় পরিচয় পরিচিত করুলা যৌ দেশর নারী নিজক শকুন্তলা উর্মিলা গার্গী আপালঙ্ক গৌরবরে গৌরবান্বিত মনে করুলা সেই দেশর নারী হই আজ তা মুহরে সে নিজে কৌছে সে গোটে বেশিয়া বেশিয়া সে বেশিয়া বেশিয়া মো হলে মতে বেশিয়া করেছে কি মতে বেশিয়া করেছে এই দেশ এই জাতি এই সমাজ সেইথিপাই মু মো ছাতিরে হাত বাড়াই কহিবি মু গোটাএ বেশিয়া সরর সবু বদনাম খড়িরে মোর কেবল গোটিয়ে পরিচয় বেশিয়া শিউড়ি সমস্ত পাই অদরকারী অলোড়া গঙ্গ শিউড়ি হলে মতে গঙ্গ শিউড়ি করেছে কে বাবু মতে গঙ্গ শিউড়ি করেছে কে হে বাবু এ গঙ্গা গোটে বগিচার সে ফাড়ি এই ফুটি থিলা দিটা বাপা দিটা মা আউ গোটে ভাই সে থিলা আখির তারা হেলে দিনে অতিলিয়া ছড় মারি আসিলা এ গঙ্গার জীবনরে এ গঙ্গার জীবনরে গ্রহণ লাগি গলা বাবু গঙ্গা সকালর সে বেড়ে সকালে এই ফুটি বাগরু সে তলকু খসি পড়ি গঙ্গ শিউড়ি পালটি গলা বাবু বাবু মু গঙ্গ শিউড়ি নুহে বাবু মু গঙ্গ শিউড়ি নুহে এবে বি মো ভিতরে গঙ্গা বঞ্চি রয়েছে বাবু এবে বি মো ভিতরে গঙ্গা বঞ্চি রয়েছে এই সরটা রাতির অন্ধারর চদর ঘরেই শই গলা পরে সে গুড়ু গুড়ু হয়ে গাউছি দুই দেহ গোটে মন আমি তো ভৌণী ভাই তু মো খরা মু তো ছাই অলগা হবানি কেহি রাড় দে মতে রে ডাকি দেলে তোতে রে আসিবি তো পাই থিলে যেতে বাটরে যৌঠি তু নাহ সেইঠি মু নাহ তু মো পাই মু তো পাই মো গঙ্গা হচ্ছে যাইছি মো গঙ্গা মরি যাইছি মো গঙ্গা তো পতি তো পাবনি গঙ্গা কল কল থাকিনি গঙ্গা দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গা আউ তু আলো তুটা তো গোটে গোবর গাড়িয়া ডাকিনি মতে বাপা বলি ডাকিনি মতে বাপা কৌ মুহরে মতে বাপা ডাকুছ কেতে শ্রদ্ধারে তো না রখিথিলি মো গঙ্গা শেষরে সেই পবিত্র নাটাকে তো কলঙ্কিত করিদেলু কাহিকি এমিতি কলু ল এলো কাহিকি এমিতি কলু এলো কাহিকি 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 না মো গঙ্গা বাবা
ଜଣ ଜଣ କରି ସାତ ଗୋଟି ପୁଅକୁ ପାଣିରେ ବୁଡ଼େଇ ମାରି ସାରିବା ପରେ ରାଜା ଶାନ୍ତନୁ ପଚାରିଲେ, ହ୍ୟାଲୋ କିଏ ତୁ ଯିଏ ନିଜ ପିଲାମାନଙ୍କୁ ମାରି ନିଜକୁ କଳଙ୍କିତ କରୁନାହୁଁ? ଗଙ୍ଗାର ପବିତ୍ର ନାଁରେ କଳଙ୍କ ଲଗେଇ ଦଉଛୁ। ଏ କଥା ଶୁଣି ଗଙ୍ଗା କ'ଣ କହିଥିଲେ ଜାଣନ୍ତି ବାପା? ଗଙ୍ଗା କହିଥିଲେ, ରାଜା ପାଣି ଯେମିତି ପାଣି ସହିତ ଏକ ହେଇପାରେ, ନିଆଁ ଯେମିତି ନିଆଁ ସହ ଲଢ଼େଇ କରିପାରେ, ସୂର୍ଯ୍ୟ ଯେମିତି ସୂର୍ଯ୍ୟକୁ ସାମ୍ନା କରିପାରେ, ଠିକ ସେମିତି ଗଙ୍ଗା କେବଳ ଗଙ୍ଗାକୁ କଳଙ୍କିତ କରିପାରେ। କାହିଁକିନା ଗଙ୍ଗାର କଳଙ୍କିତ ହବା ପଛରେ ଥାଏ କାହାର ନା କାହାର ମଙ୍ଗଳ। ବାପା ବାପା, ତମ ଝିଅ ଗଙ୍ଗା ବାପା କାହାର ମଙ୍ଗଳ ପାଇଁ ନିଜକୁ କଳଙ୍କିତ କରିଦେଇଛି? ବାପା କାହାର ମଙ୍ଗଳ ପାଇଁ ନିଜକୁ କଳଙ୍କିତ କରିଦେଇଛି? ବାପ ଚିହ୍ନିବି ଚିହ୍ନିଲାନି, ଘୃଣା କରି ଚାଲିଗଲା। ହେଲେ ଆଜି ଯାଏ ମୁଁ ଯାହା ପାଇଁ ବେଶିଆ ହେଇ ବଞ୍ଚିଛି, ସିଏ କ'ଣ ମୋତେ ଚିହ୍ନିବ? ଗଙ୍ଗା ବୋଲି କହି ଛାତିକୁ ଆଉ ଚେଇ ନବ? ନା ନା, ସରିଗଲା, ଗଙ୍ଗାର ଅଭିନୟ ଏଉଠୁ ସରିଗଲା, ଗଙ୍ଗାର ଅଭିନୟ ଏଉଠୁ ସରିଗଲା। ମୁଁ ମରିବି, ନିଶ୍ଚୟ ମରିବି, ମୁଁ ନିଶ୍ଚୟ ନିଶ୍ଚୟ ମରିବି। ନାଇଁ, ତମେ ବଞ୍ଚିବ କାହିଁକି? ବଞ୍ଚିବି ଏ ଦୁନିଆକୁ ଜଣେଇ ଦେବା ପାଇଁ, ଯେଉଁ ଦୁନିଆ ତମକୁ ଗଙ୍ଗାରୁ ଆଣି ଗଙ୍ଗଶିଉଳି କରିଦେଇଛି, ପବିତ୍ରରୁ ଆଣି ଅପବିତ୍ର କରିଦେଇଛି। ଆଜି ସେଇ ଦୁନିଆ କହିବ ଗଙ୍ଗାଠୁ ପବିତ୍ର ଗଙ୍ଗଶିଉଳି। ଗଙ୍ଗାଠୁ ପବିତ୍ର।